নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল ভারতীয় রেল। রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে একাধিক পদে নিয়োগ করবে রেল। অনলাইনে আবেদন প্রক্রিয়া চলছে। www.sccrindianrailways.government.in এ গিয়ে আবেদন করতে পারেন আগ্রহী প্রার্থীরা। 21শে আগস্ট আবেদনের শেষ তারিখ। শূন্যপদ, মোট শূন্যপদ 1016টি। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, টেকনিশিয়ান, জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে। প্রত্যেক পদে আসন খালি থাকছে যথাক্রমে 820টি, 132টি এবং 64টি। বয়সীমা, শূন্য পদে আবেদনকারীদের বয়স 18 বছর থেকে 42 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীদের সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা সমতুল্য ডিপ্লোমা পাশ করতে হবে। বেতন, মাসিক বেতন 19,000 থেকে 40,000 পর্যন্ত। নির্বাচন প্রক্রিয়া, কম্পিউটার টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তারপর যোগ্য প্রার্থী বাছাই করে নিয়োগপত্র দেওয়া হবে।